দর্শক, আমাদের পলাশ ভাই মাছ মারতে বসে গিয়েছেন। আমরা এখন দেখব পলাশ ভাইয়ের এই টোপে মাছ ওঠে কিনা, বিকজ এর আগের টোপে তার মাছ বড়শি কেটে নিয়ে চলে গিয়েছে। পরবর্তী টোপে ও তো ঠুকায়নি। ওই বড় বালতিটা বন্দি রাখতে মনে খেয়ে লাফালাফা চলে আসতে তো। একদম ডুবিয়ে গেল। ওই দেখেন মাছ আইছে। ভাগ্য ভালো হয়েছে এই যে চলে যাচ্ছে কোন যান? এবার আবার আশরাফুল সাহেব বসে বললেন, কিন্তু কলটা আসলে একটু ওইটা কলে মনে হয় তাছাড়া ওইরকম পাইছি আছে। এই সামনে তো সর, সামনে যায় না। কোন দোকানে কাজ করো? এই পলাশ ভাই আবার সামনে চলে আসলে এবার। এদের কলটা একটু উপরে দিতে হবে, মানে তো অনেক পানি। ভাই কল মনে হয় ওই দেখেন এইবার উঠেছে কল। ওই দেখেন নাইকেল গাছে গড়ে ওই দিন আগে তাই দেখেন এইবার ওই নাইকেল গাছে গড়ে আপনি জুম করে দেখেন ওই যে বড় কল। কার কাছ দিলাম যে ঠোঁট দিতেছে না তারকে কোরবানির দিকে দিয়ে দেওয়া সেদিন তো ভয় পাচ্ছে। একটু একটু এই পা উঁচু করে দে। ওষুধে দেওয়া যাবে না শুইতে না একবারে ই করে দেওয়া ওনে একবার বাইদি দিয়ে ওই যে মনে হয় কল দেখাইছেন না খাবো। এতখানি ভাই আছে ওই যে ভাই ছিলে না ওই জায়গায় ছিল না তাহলে মাছ নাই, মাছ ওই চাইতেছে। জায়গায় ছিল না ওইটা ওই জায়গা ছিল না। আপনার সাথে পাঁচ থেকে দেখেন ভাব মারতেছে। তাহলে পুঁটি মারতে কবে যেতে হবে এখন? সেদিন পুঁটি কি কখনো বসে কাটে ভাই? না হয়েছে ভালো মাছটা দিচ্ছি খাবার দিয়ে না। মাছ আস কিন্তু, তাই না?
একদম সিপির গুড়াইতে নিয়ে গেল কেমন ভাই বুঝলি গিট্টু দিয়েছিল না না একটু আগে থেকে যাবে টান পড়ছে বেশি আরো বড় মাছ ছিল যে ও ওই দেখেন আমি 3-4 বার কম ঘাটে নাকি ঘাটে নাকি আপনি কোন ঘাটে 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 আমি দেখ ঘাটে আপনি কোন ঘাটে ছিলেন? আমার পরে মনে হইলে যে আপনি ওই ঘাটে চলে গেছেন নদীর ঘাটে চলে গেছেন আমার ফোন দিয়ে কত তাড়াতাড়ি আসেন আমরা আপনি কতি কতি গেলেন আমি বাজারে যাবো বাজারতে বসি টসি কিনি আমরা একদম বাজারে যাবো আমি শুনছি তাহলে মানে নদীর ঘাটে মানে